বলছেন যে উইকেট ওয়াজ প্রিটি গুড, বাট হাউ ডু ইউ এক্সপ্লেইন দ্য এফোর্ট? যেটা আমি আগে বললাম যে অ্যাজ এ ব্যাটিং ইউনিট প্রবাবলি যেটা বললাম যে ব্যাটিংয়ে প্রথমে আমরা প্রথম 6 ওভারে ওইরকম হয়তো বা রান করতে পারিনি, তো এটা একটা এরিয়া যেটা অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা চাচ্ছিলাম যে প্রথম পাওয়ার প্লেটা যেন আমরা ইউটিলাইজ করতে পারি, কারণ 140 চেস করতে গেলে আপনার একটা ভালো স্টার্ট প্রয়োজন। বাট ওইখান থেকে তাও মুশফিক এবং সাকিব কিছুটা রিকভারি করেছিল, বাট ইন দ্য মিডল